আপনারা দেখতে পাচ্ছেন পেপার বোর্ড ব্র্যান্ডের পানিপুরি পেলেটস বা ফুচকা বা গোলগাপ্পে বলুন। এটা রয়েছে 400 গ্রাম কোয়ান্টিটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্যাকে কী রয়েছে দেখে নিই। রেডি টু ফ্রাই স্ন্যাক্স দেখুন দেওয়া রয়েছে যে রেডি টু ফ্রাই, জাস্ট আপনি ফ্রাই করবেন তাহলেই এটা আপনার প্রোডাক্ট রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইং মেথডও দিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, এটা আপনাদের কাছে আনার উদ্দেশ্য এটাই যে আমরা বাইরে তো ফুচকা একদম আমাদের রাস্তার ধারে ফুচকা আমরা খাই, আমরা লোভ সামলাতে পারি না, আমরা খেয়ে নিই, তবে সেটা তো হাইজেনিক নয়। তাই এটা মেন যে এটা আমাদের কাছে আনার উদ্দেশ্য এটাই, এটা টোটালটাই হাইজেনিক। আপনারা বুঝতেই পারছেন বাড়িতে যখন আমরা তৈরি করবো এটা প্রোডাক্টটা হাইজেনিকই হবে এবং যথেষ্ট টেস্টি। আমি এটা ইউজ করেছি এর আগে, যার জন্য এটা আপনাদের কাছে আনা। এবং মেন ফিচার্স যেগুলো হচ্ছে কোনো প্রিজারভেটিভস নেই, নো প্রিজারভেটিভস, নো অ্যাডেড ফ্লেভার্স এবং গ্লুটেন ফ্রি। ঠিক আছে, এটা ফুচকা পাঁপড়, যথেষ্ট ভালো প্রোডাক্ট। আমি এটা খেয়ে আমি আপনাদের কাছে দেখাবো না, কারণ এটা আমাদের আমার এটা ফুডের চ্যানেল নয়। তা যেহেতু আনবক্সিংয়ের চ্যানেল, আমি এটা প্যাকেট ওপেন করে আপনাদের অবশ্যই দেখাবো কীরকম প্রোডাক্টটা রয়েছে। আপনাদের ছবি অবশ্য পিকচারে দিয়ে দেওয়াই রয়েছে কীরকম রয়েছে। ফ্রাই করার পর যেমন ফুচকা শেপ হয় সেরকম হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের এটা রেকমেন্ড করবো আপনারা ফুচকা পাঁপড় বাড়িতে তৈরি করুন এবং যথেষ্ট হাইজেনিক প্রোডাক্ট এবং টেস্টি প্রোডাক্ট। ঠিক আছে, এবং এটা কোম্পানির তরফ থেকে বলা হয়েছে এটা যে এটা সেরকমভাবেই এটা প্যাকিং করা রয়েছে, ঠিক আছে, যাতে এই ফুচকাটা পুরোপুরি ফ্রেশ থাকে এবং এটা কোনো রকমভাবে যাতে টেস্ট না এটা লুজ করে, সেই জন্যে এর প্যাকিং যেটা যথেষ্ট ক্লিন, হাইজেনিক এবং ফ্রেশ এবং এয়ারটাইট করে এই পানিপুরি পেলেটস যে প্যাকেটটা প্যাকিং করা হয়েছে। আপনারা জানেন এটা মেড ফ্রম রিফাইন্ড হোয়াইট ফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার, সুপার ইজি টু মেক। আপনারা বুঝতেই পারছেন কোনো রকম ঝামেলার কোনো ব্যাপারই নেই। এর সাথে আপনারা যেমন ফুচকা এটা ফ্রাই করে নিয়ে আপনারা এর সঙ্গে যে ফুচকার ভিতরে যে মশলাটা আপনারা দেবেন সেটা আপনারা নিজেদের মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা কোনো আলু পেস্টিং করে নিলেন, তার সাথে যদি কোনো চানা মিশিয়ে নিলেন সেটা পেস্টিং করে এর মধ্যে দিয়ে আপনারা এটা খেতে পারেন। তার সঙ্গে কোনো চাটনি বানিয়ে নিলেন। এটা আমি আপনাদের প্যাকেট ওপেন করে এটা আমি ফ্রাই করে আর দেখাচ্ছি না, যেহেতু এটা ফুড চ্যানেল নয়, এটা আনবক্সিং, এটা প্রোডাক্ট আনবক্সিংয়ের চ্যানেল। তা আমি এটা প্রোডাক্ট আমাদের এটা দেখাচ্ছি। তবে এটা যেরকম দেওয়া রয়েছে এরকম রয়েছে। এটা ফ্রাই করার পর আপনার জানেন ফুচকার শেপ হয়ে যাবে এটা। দেখুন পুরোপুরি সিল হয়ে গেল, দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই, যথেষ্ট ভালো প্যাকিং, প্রোডাক্ট ভালো। চলুন আর দেরি করবো না, তাড়াতাড়ি প্রোডাক্টের পারচেস প্রাইসটা বলে দিই। এই পারচেস প্রাইস করতে এটা আমার পড়েছে 180 টাকা। ঠিক আছে, এটা 180-তে আমি 400 গ্রাম পেয়েছি ফুচকা পাঁপড়। আপনারা বাড়িতে বানান, যথেষ্ট হাইজেনিক, টেস্টি এবং আমরা আগেই যেটা আপনাদের বললাম কোনো রকম প্রিজারভেটিভ বলুন বা কোনো অ্যাডেড ফ্লেভার্স বলুন বা গ্লুটেন ফ্রি। ঠিক আছে, চলুন আজকে আর দেরি করবো না, আজকে তাহলে আমরা আসি। ধন্যবাদ।